Assalamualaikum Abu. Eid Mubarak. ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। আব্বু, ও আব্বু, তোমার ছেলেকে এবার সালামি দিবা না? একটু কিছু বকশিস দাও না আব্বু, তোমাকে আব্বু সালামি করছি না। রে বাবা, তোকে না দিয়ে আর কাকে দেব? তুই আমার একমাত্র ছেলে, ঈদের সালামি খুঁজতে আসছস। ধর, মানি ব্যাগ থেকে চকচকে 20 টাকার নোট ধর, তোর জন্য রাখছিলাম। ধর। আমাকে বকশিস দিচ্ছ, অনেক অনেক থ্যাংক ইউ আব্বু। তুমি আমাকে সালামির জন্য টাকা দিচ্ছ আব্বু। আব্বু, এই 20টা টাকা দিয়ে আমি চিপস খাবো আব্বু। অনেক অনেক থ্যাংক ইউ আব্বু। এই 20 টাকাটা পেয়ে গেলাম। এই 20 টাকাটা দিয়ে আমি এখন চিপস খাবো। চিপস, মেরিডিন চিপস খাবো। ইয়াপ, অনেক অনেক ভালো লাগতেছে আব্বু থেকে বকশিস পেয়ে। ইয়াপ। আসসালামু আলাইকুম আব্বু, ঈদ মুবারক। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম আব্বু, ঈদ মুবারক। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। আসলে আব্বু, এতক্ষণ ধরে সালাম দিচ্ছি, তোমাকে ঈদ মুবারক বলছি। তো আব্বু, কিছু ব্যাপার স্যাপার আব্বু বুঝো নাই তুমি আব্বু? একটু সালামি দিলে মানে বুঝতে হয় না? একটু একটু বকশিস দিতে হয় না? ঈদ, আজকে তো ঈদ, পবিত্র ঈদ উল ফিতর আব্বু। সালামি? হ্যাঁ, তুই আমার একমাত্র ছেলে, তোর জন্য সালামি দেব না? যা তো, আমার মানি ব্যাগটা নিয়ে আয় তো। তুমি একটু ওয়েট করো, একটু ওয়েট। আমি তোমার মানি ব্যাগটা এখনই নিয়ে আসতেছি, জাস্ট ওয়েট। Few moments later. ধর, তোর জন্য চকচকে একটা 100 টাকার নোট রাখছিলাম। কিরে, ঈদের দিন বাংলার পাঁচের মতো মুখ করে কেন রাখছিস তুই? কি হয়েছে তোর? না আব্বু, কিছু না, মানে 100 টাকা মানে একটু বেশি কম হয়ে গেছে না তোমার? মানে 100 টাকা বকশিস। যা দিছি তা নিয়ে যা। আগে আমরা 20 টাকা দিয়ে সালামি নিলে খুশি হতাম, খুশি। আরো খুশি হয়ে আমাদের জন্য দোয়া করতে বলতাম। তোরা অবাধ্য ছেলে, 100 টাকা পাইও, কোনো শুকরিয়া আদা নাই। যা। ঠিক আছে, তুমি যাই দাও। 100 টাকা ঠিক আছে, 100 টাকা দিয়ে কাটাবো, ছোট একটাও কাটে দাও। ঠিক আছে আব্বু, আসসালামু আলাইকুম। আল্লাহ আন্টি, এগুলো কি? শুধু শুধু আন্টি, দরকার ছিল না তো, আমি আমার পেট ভরা। আচ্ছা দিস, আমি একটু খেয়ে দেখি, দরকার ছিল না। তো সে আমার সব শেষ হয়ে গেল। আসতেছে না, সন্তোষ লাগতো। लौड़े लग गए, लौड़े लग गए, दुनिया का झोल समझते लौड़े लग। ये क्या है? लोगों के चुतिया से लौड़े लग गए, प्यार में सोचा था कि होगी। कौन है ये लोग? उसके लौड़े कहाँ से आते हैं? चक्कर में मेरे लौड़े लग गए, लौड़े लग